হ্যালো, এবার আমরা করব এক্সারসাইজ 4.4 in ক্লাস 10 NCERT। তো এখানে একটা জিনিস, একটা ফর্মুলা জানতে হবে চ্যাপ্টার করার আগে। আমরা এতক্ষণ জানলাম যে একটা জেনারেল ইকুয়েশন এক্স স্কোয়ার প্লাস বিএক্স প্লাস সি ইকুয়াল টু 0 এর এক্স এর ভ্যালু শ্রীধর আচার্যের ফর্মুলা ইউজ করে আমরা পাচ্ছি মাইনাস বি প্লাস মাইনাস রুট আন্ডার বি স্কোয়ার মাইনাস 4ac বাই 2a। এখানে এই যে বি স্কোয়ার মাইনাস 4ac যে পার্টটা দেখছি, এই বি স্কোয়ার মাইনাস 4ac পার্টটাকে বলা হয় ডিসক্রিমিনেট। কি বলা হয়? ডিসক্রিমিনেট। এবার এই ডিসক্রিমিনেটের ভ্যালুর উপর ডিপেন্ড করে যে কোনো কোয়াড্রেটিক ইকুয়েশনের যে ভ্যালুটা সেটা কি ধরনের হবে। যদি বি স্কোয়ার মাইনাস 4ac এর ভ্যালু 0 থেকে বড় হয়, তাহলে রুটস আর রিয়েল অ্যান্ড আনইকুয়াল হবে। যদি বি স্কোয়ার মাইনাস 4ac এর রুট আবার ইকুয়াল টু 0 হয়, তাহলে রুটস হবে রিয়েল অ্যান্ড ইকুয়াল। আর যদি বি স্কোয়ার মাইনাস 4ac এর রুট লেস দেন 0 হয়, তাহলে দেয়ার ইজ নো রুট। এই তাহলে ডিসক্রিমিনেটের উপর ডিপেন্ড করছে আমাদের রুটটা কিরকম টাইপের হবে। এবার এখানে কোয়েশ্চেন দিয়েছে, ফাইন্ড দ্য নেচার অফ দ্য রুট অফ দ্য ইকুয়েশন ইফ রুটস আর রিয়েল এক্সিস্ট দেন ফাইন্ড। ঠিক আছে, তাহলে আমার এখানে প্রথম কোয়েশ্চেনের 1 দিয়েছে 2x স্কোয়ার মাইনাস 3x প্লাস 5 ইকুয়াল টু 0, এটা আমাকে দিয়েছে। এবার তাহলে a এখানে 2, b মাইনাস 3, c 5, তাহলে বি স্কোয়ার মাইনাস 4ac কত হচ্ছে? b এর ভ্যালু হচ্ছে আমার মাইনাস 3 স্কোয়ার 4 ইন্টু 2 ইন্টু 5, তাহলে এখানে হচ্ছে বি এর 9 মাইনাস 4 টু 8 5 এটা 40, 40 মানে এখানে হচ্ছে তোমার 90 মাইনাস 40 হয়ে গেল 31 মাইনাস, তার মানে যেটা হচ্ছে 0 থেকে ছোট। 0 থেকে ছোট হলে কি হচ্ছে? দেয়ার ইজ নো রুট। এখানে লিখতে হবে নো রিয়েল রুট এক্সিস্ট, নো রিয়েল রুট এক্সিস্ট বা পসিবল, নো রিয়েল রুট পসিবল। ঠিক আছে, এটা আমি ইকুয়েশন 1 থেকে পেয়ে গেলাম। যখন নেই তাহলে এটা ফাইন্ড আউট করতে হবে না। এবার আমার ইকুয়েশন 2 দিয়েছে, 2 নম্বরে দেখি 3x স্কোয়ার মাইনাস 4 রুট 3x প্লাস 4 ইকুয়াল টু 0। এখানে a এর ভ্যালু 3, b এর ভ্যালু মাইনাস 4 রুট 3, c এর ভ্যালু 4, তাহলে বি স্কোয়ার মাইনাস 4ac, b হচ্ছে তোমার মাইনাস 4 রুট 3 স্কোয়ার 4 ইন্টু 3 ইন্টু 4, 4 4 16, 3 16 48, 4 4 16, 3 16 48, এটা এখানে 0 এসে গেল। 0 এসে গেল মানে এর যে রুটসটা আসবে সেটা রিয়েল আসবে আর আসবে ইকুয়াল আসবে, দুটো ইকুয়াল রুট আসবে। তাহলে যেহেতু এটা আছে, তাহলে আমাকে এটা সলভ করতে হবে। তাহলে আমি এটা সলভ করি। 3x স্কোয়ার মাইনাস 4 রুট 3x প্লাস 4 ইকুয়াল টু 0, এটা একটা হোল স্কোয়ার ফর্মুলা আছে, রুট 3x এর হোল স্কোয়ার 2 ইন্টু রুট 3x ইন্টু 2 প্লাস 2 এর হোল স্কোয়ার ইকুয়াল টু 0, তার মানে হচ্ছে রুট 3x মাইনাস 2 স্কোয়ার ইকুয়াল টু 0। তাহলে আইদার root 3x minus 2 equal to 0, root 3x equal to 2, x equal to 2 by root 3, or
root 3x minus 2 equal to 0, root 3x equal to 2, x equal to 2 by root 3. এই দুটো সূত্র হয়ে গেল। আরেকটা ইকুয়েশন দেখি, ইকুয়েশন নাম্বার 3 কি দিয়েছে, 2x স্কোয়ার minus 6x plus 3 equal to 0, তাহলে a equal to 2, b equal to minus 6, c equal to 3, তাহলে b square minus 4ac, that is minus 6 square, 4 into 2 into 3, 36, 4 to the 8 is 24, 36 minus 24, 12, 12 হলো যেটা হচ্ছে 0 থেকে বড়, তাহলে রুটস আর আনইকুয়াল আসবে আর রিয়েল আসবে, ঠিক আছে। তাহলে এবারে সলভ করি, তাহলে 2x স্কোয়ার মাইনাস 6x প্লাস 3 ইকুয়াল টু 0, ডাইরেক্ট করে দিচ্ছি, শ্রীধরাচার্য ফর্মুলা দিয়ে একটা করি, মাইনাস 6 স্কোয়ার প্লাস মাইনাস রুট আন্ডার বি স্কোয়ার মানে মাইনাস 6 স্কোয়ার, 4 into 2 into 3, 2 into 2, minus 6 square 36 plus minus 36, 4 to the 8, 3 to 8 is 24, 2 to the 4, 36 plus minus 12 by 4, right? 12 মানে হচ্ছে 2 root 3, 36 plus minus 2 root 3 by 4, 2 যদি কমন নিই তাহলে হবে 18 plus minus root 3 by 4, এটা কেটে গেল 2, তাই তো। আচ্ছা আমি 6 এর স্কোয়ার করে দিচ্ছি, সেই জন্য ভুল করছিলাম, 6 হবে খালি, আর এটা হবে 3, 3 plus minus root 3 by 2, তাহলে হলো 3 plus minus root 3 by 2, তাহলে either x equal to 3 plus root 3 by 2 or x equal to 3 minus root 3 by 2, হয়ে গেল। Question number 1 solve. Now question number 2, find the value of k for each of the following quadratic equations so that they have equal root, or equal root বলে দিয়েছে, তাহলে k এর ভ্যালু কি আছে। Question number 2 এর 1, ইকুয়েশন দিচ্ছে 2x স্কোয়ার প্লাস kx প্লাস 3 ইকুয়াল টু 0, রুটস বলে দিয়েছে ইকুয়াল, গিভেন দ্যাট রুটস ইকুয়াল হলে ডিসক্রিমিনেট হয় 0, মানে বি স্কোয়ার মাইনাস 4ac হবে 0, এ এখানে হচ্ছে 2, বি হলো k, সি হলো 3, তাহলে k স্কোয়ার 4 into 2 into 3, তাহলে k স্কোয়ার ইকুয়াল টু 4 2 is 8, 8 3 is 24, 8 3 is 24, তাহলে k এর ভ্যালু কি আসছে, রুট আন্ডার প্লাস মাইনাস 24, তাহলে k এর দুটো ভ্যালু আসছে, প্লাস মাইনাস 24 মানে হচ্ছে 2 root 6, তাহলে k এর দুটো ভ্যালু, একটা হচ্ছে প্লাস 2 root 6 আর একটা মাইনাস 2 root 6, ভেরি ইজি। 2 নম্বর ইকুয়েশনটা কি দিয়েছে, 2 নম্বর ইকুয়েশন দিয়েছে kx x minus 2 plus 6 equal to 0, সলভ করি, kx স্কোয়ার 2kx plus 6 equal to 0, ওটাই রুটস ইকুয়াল দিয়েছে, তার মানে বি স্কোয়ার মাইনাস 4ac সমান 0 হবে, এখানে বি এর ভ্যালু হচ্ছে মাইনাস 2k হোল স্কোয়ার, 4 ইন্টু এর ভ্যালু k, সি এর ভ্যালু 6 ইকুয়াল টু 0, তাহলে 4k স্কোয়ার 24k ইকুয়াল টু 0, 4k কমন, k minus 6 equal to 0,
তাহলে কে দুটো ভ্যালু হচ্ছে এখানে, আইদার 4k equal to 0, k equal to 0 by 4 মানে 0, or k minus 6 equal to 0, k equal to 6 হয়ে গেল। 2 নম্বর ইকুয়েশন কোশ্চেন হয়ে গেল। এবার কোশ্চেন নাম্বার 3, সেটা কপি করি। Is it possible to design a rectangular mango grove length is twice its breadth and area is 800 meter square? If so, find its length and breadth. মানে যার লেন্থ হচ্ছে ব্রেথের দুগুণ, আমি ধরেছি লেট ব্রেথ এক্স, তাহলে লেন্থ ডবল 2x, এরিয়া 2x into x, 2x square. According to the problem, 2x square equal to 800, 2 দিয়ে 800 কাটলে 400, x square equal to 400, x equal to plus minus root 400 মানে plus minus 20, plus minus 20, তাহলে either x equal to 20 meter or x equal to minus 20 meter, এটা not accepted, নেগেটিভ হয় না, তাহলে therefore breadth হয়ে গেল 20 মিটার, তাহলে লেন্থ হয়ে গেল 20 into 2, 40 মিটার আনসার। এটা পসিবল কিনা সেটাও দেখতে হবে, তার জন্য আমার যে ইকুয়েশনটা এসেছিল এক্স স্কোয়ার ইকুয়াল টু 400, এটাকে এখানে সাইডে দেখিয়েছি কিভাবে পসিবিলিটি দেখাচ্ছে। এক্স স্কোয়ার ইকুয়াল টু 400 মানে এক্স স্কোয়ার মাইনাস 400 ইকুয়াল টু 0, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 0 ইন্টু এক্স মাইনাস 400 ইকুয়াল টু 0। আমাকে বি স্কোয়ার মাইনাস 4ac দিয়ে দেখতে হবে যে রুট এক্সিস্ট করছে কিনা। বি এর ভ্যালু হচ্ছে 0 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ হচ্ছে 1, সি এর ভ্যালু মাইনাস 400, 0 স্কোয়ার 0 মাইনাস 100 প্লাস 4 4 16, 1600, 1600 0 থেকে বড় হয়, তার মানে রিয়েল অ্যান্ড আনইকুয়াল, মানে এখানে একটা রুট আসছে বলেই এটা পসিবল। ঠিক আছে, কোয়েশ্চেন নাম্বার 3 হলো কোয়েশ্চেন নাম্বার 4, কপি। Is it possible situation? If so, determine the percentage, the sum of their age of two friends 20 years, 4 years ago, the product of their age is 48. তাহলে let age of first friend ধরলাম x, তাহলে therefore age of second friend
ধরলাম 20 minus x after 4 year, 4 বছর পর, age of first friend will be x plus 4, আর age of second friend will be 20 minus x plus 4. Oh sorry, 4 years ago লিখেছে এখানে, তার মানে এটা মাইনাস হবে, তাহলে will be এখানে লিখলে হবে না, was x minus 4, তার মানে এখানে হলো 16 minus x, তাহলে এটা প্রোডাক্ট বলছে 48, তাহলে অ্যাকর্ডিং টু দ্য প্রবলেম x minus 4, 16 minus x equal to 48, 16x minus x square plus 24, 64 plus 4x, 48 minus x square plus 20x minus 64 minus 48 minus x square plus 20x, 4 8 12, अच्छा है 10 112 minus कॉमन ले ले, x square minus 20x plus 112 equal to 0, তাহলে আলটিমেটলি আমার ইকুয়েশনটা হলো x square minus 20x plus 112 0, চেক করি, b square minus 4ac, b এর ভ্যালু হচ্ছে minus 20 square 4 into 1 into 112, that is 400 that is minus 48 less than 0. There is no real root নেই, তাহলে hence this given situation is not possible. বেরিয়ে গেল, এটা হলো অ্যান্সার। লাস্ট কোয়েশ্চেন 5, is it possible to design a rectangular park of perimeter 80 meter and area 400 meter square? Find length breadth. আমি ধরে নিচ্ছি লেট ব্রেথ এক্স, এরিয়া দিয়েছে 400 মিটার স্কোয়ার, তাহলে লেন্থ হবে 400 বাই এক্স, পেরিমিটার দিয়েছে 80 মিটার, পেরিমিটারের ফর্মুলা 2 লেন্থ প্লাস ব্রেথ ইকুয়াল টু 80, 2 দিয়ে 80 কাটলাম 40, তো এল প্লাস বি হলো 40, এল এর জায়গায় বসাবো 400 মাইনাস এক্স, ব্রেথের জায়গায় বসাবো এক্স ইকুয়াল টু 40, এলসিএম নিলাম এক্স, 400 plus x square 40, cross multiply x square plus 400 equal to 40x, তাহলে x square minus 40
40x plus 400 equal to 0. ইকুয়েশন এলো, এবার চেকিং বি স্কোয়ার মাইনাস 4ac, বি এর ভ্যালু হচ্ছে মাইনাস 40 স্কোয়ার 4 ইন্টু 1 ইন্টু 400, আর 4 4 1600, 4 4 1600, 0 মানে রিয়েল অ্যান্ড ইকুয়াল রুট, এটাই আসছে। তাহলে আমাকে যে ইকুয়েশনটা দিয়েছে বি স্কোয়ার মাইনাস 40x প্লাস 400 ইকুয়াল টু 0, সরি এক্স স্কোয়ার, তাহলে এক্স এর হোল স্কোয়ার 2 ইন্টু এক্স ইন্টু 20, 20 হোল স্কোয়ার ইকুয়াল টু 0, তাহলে এক্স মাইনাস 20 হোল স্কোয়ার ইকুয়াল টু 0, তাহলে আইদার x minus 20 equal to 0, x equal to 20, or x minus 20 equal to 0. আমার দুটো ক্ষেত্রে x এর ভ্যালু 20 আসছে। x তাহলে কি ধরেছিলাম? x ধরেছিলাম আমি লেন্থ, x আমি ব্রেডথ ধরেছিলাম, তাহলে therefore breadth is 20 মিটার, তাহলে লেন্থ হবে কত? লেন্থ হচ্ছে 400 বাই x, মানে 400 বাই 20 এটা হয়ে গেল 20 মিটার। তার মানে এটা একটা রেক্টাঙ্গেল নয়, এটা ওয়ান কাইন্ড অফ একটা স্কোয়ার, কারণ লেন্থ আর ব্রেডথ দুটোই সমান আসছে। ঠিক আছে, এটাই অ্যান্সার। তাহলে এরকম করে কোয়াড্রেটিক ইকুয়েশনের 4.4 কমপ্লিট।